বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। ওয়েলকাম ব্যাক টু মাই পেজ। আমি শামীম, যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো আমি আজকে আসছি এই যে প্লাম বিচ, নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনে। এই পার্কটা, এই বিচটা ক্লোজ হয়, পার্কিং লট ক্লোজ অ্যাট 9 PM। সো এখানে আমি সবসময় আসি, প্রত্যেক বছরই আসি এখানে মাছ ধরার জন্য। এখানে বিশাল পার্কিং লট, এই যে এখানে দুই পাশে আছে পার্কিং লট। এই যে এখন আমি যাব মাছ ধরার জন্য ফ্রেন্ডদের সাথে। সো সবসময় এখানে আসি প্রত্যেক বছর, স্পেশালি ইসা মাছ ধরার জন্য। সো দেখি আজকে ইসা মাছ পাই কিনা। এই যে দেখুন, এখন এখানে নতুন পোর্টেবল বাথরুম এখানে দিছে। এই যে পোর্টেবল বাথরুম দিছে এখানে, আগে ছিল না এটা। সো এখন আমি যাব ইসা মাছ ধরার উদ্দেশ্যে আসছি এখানে, অবশ্য আরও 2-3 জন ফ্রেন্ডের সাথে। তো দেখি ইসা মাছ পাই কিনা। এই যে দেখুন এখানে এই বিচের পার্ক আওয়ার্স 6 AM to 9 PM, রোলস এখানে কী কী করতে পারবেন এবং কী কী করতে পারবেন না সব কিছু এখানে দেওয়া আছে। এই যে রোলস প্রহিবিট লিউরিং, ডাম্পিং, ক্যাম্পিং টেন্টস, বারবিকিউইং, ওপেন ফ্লেম, ডগস, প্যাটস, অফ লিশ, গ্লাস কন্টেইনার্স, গ্লাস বারো, সুইমিং, স্মোকিং, ভ্যান্ডালাইজিং পার্ক প্রপার্টি, আরও অনেক কিছু, অনেক রোলস এই যে এখানে সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে ন্যাশনাল পার্ক সার্ভিস গেটওয়ে ন্যাশনাল রিক্রিয়েশন এরিয়া। তারপরে এই যে এখানে দেখুন, এখানে এই যে এটা, প্লিজ হ্যাভ টেক কেয়ার অফ ইউর পার্ক, প্লিজ ডোন্ট লিভ এনিথিং বিহাইন্ড, লিভ নো ট্রেস, ক্যারি ইন, ক্যারি আউট, লিভ নো ট্রেস আউটডোর এথিক্স। চলুন দেখি, যাই বিচ এরিয়াতে। দেখেন আমরা মাছ ধরার জন্য আসছি, ইচা মাছ বিশেষ করে, ইচা মাছের এরিয়া। এই যে দেখুন পার্ক এরিয়া, এটা হচ্ছে বিচ। আর আজকে অবশ্য ওয়েদার অনেক ভালো, কয়েকদিন একটানা বৃষ্টি হওয়ার পরে আজকে রৌদ্র, সকাল থেকেই রৌদ্র। 75-80 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার। এখন আমরা, আমার ফ্যানরা অবশ্য চলে আসছে অনেক আগে, আমি কাজ শেষ করে আসলাম, আমার জন্য অপেক্ষা করতেছে। আমি এখন যাব। তো অবশ্য আমি বাংলাদেশ থেকে যেই জাল নিয়ে আসছিলাম আব্বা আমাদের দিয়া, ওইটা আমি এখনও ইউজ করিনি। এটা 3-4 বছর আগে নিয়ে আসছিলাম, ইউজ করিনি। আজকে দেখি আমি এটা ইউজ করব, আপনাদের সব কিছু দেখাবো, কি কি মাছ পেলাম এবং কি কি ইচা মাছ পেলাম নাকি পেলাম না। সো আমি ইচা মাছের জায়গায় যাব আগে, তারপরে অন্য জায়গায় আমরা যাব। সাথেই থাকুন। আমার পেজটা যারা এখনও ফলো করেনি, আমার পেজটা ফলো করে আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাথেই থাকুন। ইসা মাছ ধরার জন্য ইসা মাছের একটা জায়গা আছে আলাদা, ওই জায়গাতে যাচ্ছি। পানি কয়েকদিন আগে ছিল, সাগরের পানি অনেক উত্তাল ছিল। এটাও হচ্ছে আটলান্টিক মহাসাগরের, এটা বে, একটা বে, মেইন আটলান্টিক মহাসাগর থেকে এই বেটা আসছে। তারপরে ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রকওয়ে বিচ, অনেক বড়। ওই যে মেরিন পার্কওয়ে ব্রিজ, ওই পাশে, ওদিকেও যাবো আমরা। তো এখানে আগে ইচা মাছ আছে কিনা, ইচা মাছ দেখবো, তারপরে ওই জায়গায় যাবো। সাথে থাকুন। সো এটা হচ্ছে ইসা মাছ ধরার জায়গা। সো এখানে চলে আসছি আমরা, এই যে ইসা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে দেখুন ইসা মাছ একেবারে ফ্রেশ, তরতাজা। এই যে বড় বড় ইসা মাছ, ইসা মাছের সাথে কিছু মলিয়া মাছও আছে। সো মূলত এই জায়গাটা হচ্ছে ইসা মাছ। এখন আমরা চা বিরতি নিচ্ছি। ইসলাম ভাই চা বাসা থেকে বানিয়ে ফ্লাক্সে করে নিয়ে আসছে, এই যে, এবং কাপ। আমরা চা খাচ্ছি। চা খেয়ে আমরা যাব মলিয়া মাছ ধরার জন্য আরেকটা জায়গা, একটু দূরে, ইসা মাছ ধরার জায়গা থেকে একটু দূরে। সো হেঁটে যেতে হবে। এই যে দেখুন হাইওয়ে, এটা হচ্ছে হাইওয়ে, বেল পার্কওয়ে, অনেক ট্রাফিক। এই যে আমরা চলে আসছি অলমোস্ট,
নতুন জায়গা। এই জায়গাতে আমরা ধরবো এখান থেকে মলিয়া মাছ এবং অন্যান্য বড় বড় মাছগুলো, চাপিলা মাছ, তারপরে হচ্ছে আরও অন্যান্য ধরনের মাছ, তেলাপিয়া। এখানে সবচেয়ে বেশি মলিয়া মাছ পাওয়া যায় এই জায়গা। এটা হচ্ছে ব্রিজের নিচে একেবারে জিএফকের পাশেই। এই যে দেখুন রুলস অ্যান্ড রেগুলেশন এখানে দেওয়া আছে। আনসার্টিফাইড এরিয়া, নো শেল ফিশিং। সো এই যে দেখুন জালটা কিন্তু অনেক বড় জাল। মানুষ এই যে অন্য আরেক দল এখানে ধরতেছে। আমরা মাত্র আসলাম, এখানে অনেক মানুষ আসছে। কিছু কিছু মানুষ ঝিনুক টোকাচ্ছে, ঝিনুক। আর কিছু কিছু মানুষ জাল দিয়ে, কুনি জাল দিয়ে, এই দেশের কুনি জাল দিয়ে মাছ ধরতেছে। এই যে দেখুন উনি অপেক্ষা করতেছে জোয়ার কখন আসবে। আসলে বিশেষ করে মলিয়া মাছ এবং অন্যান্য বড় বড় মাছ ধরার জন্য জোয়ারের প্রয়োজন হয়। জোয়ারের টানে তখন মাছগুলা একেবারে কাছে আসে। সো এখনও জোয়ার আসেনি। জোয়ার আসতে আরও অনেক সময় লাগবে, দেরি হবে। সন্ধ্যা 7:30 অথবা 8টার দিকে জোয়ার আসবে। এই যে দেখুন আমার বাংলাদেশ থেকে আনা কুনি জাল এক ভাই উদ্বোধন করতেছে। এটা দিয়ে আমি আর কখনো ধরিনি, আমি একটু পরে আবার ধরবো এটাতে। তো উনি প্রথমে উদ্বোধন করতেছে। পানি কিন্তু অনেক ঠান্ডা। এই যে দেখুন সব বাংলাদেশি কুনি জাল দিয়ে 2টা চাপিলা মাছ আসছে শুধু। এই যে দেখুন এটা দিয়ে মলিয়া মাছ ধরার জন্য আমরা আজকে 5 জন। আরেকজন আছে, উনি নামেনি, উনি আমাদের ব্যাগগুলো পাহারা দিছে। আর আমরা 5 জন ছিলাম। এই যে দেখুন জেএফকে পাশে এই যে আকাশে প্লেন যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন মলিয়া মাছ। এগুলো হচ্ছে মলিয়া মাছ, সবগুলোই অনেক বড় বড় মলিয়া মাছ। আসলে মলিয়া মাছ ধরতে হলে আপনাকে আসতে হবে জোয়ারের সময়, আর ইসা মাছ ধরার জন্য আসতে হবে আর বিপরীত, অর্থাৎ বাটা যখন থাকবে তখন। এই যে দেখুন অনেক সুন্দর একেবারে ফ্রেশ মলিয়া মাছ, তার সাথে আছে কিছু টাকি মাছ, তারপরে আছে কিছু একটা বড় তেলাপিয়া। এই যে ওইটা। এই যে রাত্র হয়ে গেছে এখানে, এখন জোয়ার আসবে। জোয়ার আসলেই তা বড় বড় মলিয়া মাছ পাওয়া যাবে। এই যে দেখুন চাঁদ, অনেক বড় চাঁদ আজকে। এই যে দেখুন আমাদের মাছ ধরা শেষ। আমরা এখন মাছ ভাগ করতেছি। আমরা 5 জন আসছি, তো সবাই ভাগ করে নিতেছে। মাছ ধরে বাসায় চলে আসলাম। এখন মাছগুলা পরিষ্কার করার পালা। পরিষ্কার করে এগুলো ফ্রিজে রাখতে হবে। এই যে দেখুন অনেক বড় একটা তেলাপিয়া। সো এই ছিল আমাদের আজকের ফিশিং বন্ধুদের সাথে। 2023 ফিশিং এখানেই শেষ, কারণ কয়েকদিন পরে শীত চলে আসবে। সো এই ছিল আমাদের আজকের ফিশিং। ভালো থাকবেন সবাই। আমার পেজটা ফলো করবেন, ভিডিওগুলো অনেক বেশি বেশি করে শেয়ার করে দিবেন।